হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু লেটার অফ সাকসেস নাম্বার 1। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি নিয়ে, যেটি বেরিয়েছে রেলওয়ের তরফ থেকে। এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য আবেদন ফিস কত দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী থাকবে, স্যালারি কত থাকবে, সিলেকশন প্রসেস কী থাকবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে দেবো, এটি বেরিয়েছে নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ের তরফ থেকে। এটি বেরিয়েছে নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে রিক্রুটমেন্ট 2023। বলা হয়েছে আসাম বিহার ইন্টারেস্ট ক্যান্ডিডেট ক্যান অ্যাপ্লাই অফলাইন অন বিফোর 23 অক্টোবর 2023। বলা হয়েছে 23 অক্টোবরের আগে আসাম এবং বিহারের ইন্টারেস্ট ক্যান্ডিডেট অফলাইন থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। বলা হয়েছে অর্গানাইজেশন নাম হলো নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে। পোস্ট ডিটেলস হলো স্পোর্টস পারসন। টোটাল ভ্যাকেন্সি 51, অর্থাৎ 51টা। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 51টা। স্যালারি বলা হয়েছে এসপিআর নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে নর্মস। বলা হয়েছে নেক্সট হবো জব লোকেশন। বলা হয়েছে জব লোকেশন থাকবে আসাম, বিহার এবং ওয়েস্ট বেঙ্গল। যদি তোমাদের সিলেকশন হয়ে যায় তাহলে পোস্টিং হবে আসাম, বিহার এবং ওয়েস্ট বেঙ্গলে। বলা হয়েছে অ্যাপ্লাই মোড হবে অফলাইন। নেক্সট বলা হয়েছে নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে অফিসের ওয়েবসাইট হলো nfr.indianrailway.gov.in। নেক্সট রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। প্রথমে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এস পার নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে অফিসিয়াল নোটিফিকেশন ক্যান্ডিডেট শুড হ্যাভ কমপ্লিট 10-12 ITI from any of the recognized board of universities। বলা হয়েছে 10-12 বা ITI পাস করে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস করলেও এই পোস্টে আবেদন করতে পারবে। নেক্সট বলা হয়েছে এজ লিমিট বলা হয়েছে এজ পার দ্য নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে রিক্রুটমেন্ট নোটিফিকেশন দ্য ক্যান্ডিডেট শুড হ্যাভ এ মিনিমাম এজ of 18 years and maximum 25 years as on 1st January 2024। বলা হয়েছে 1 জানুয়ারি 2024 আগে 18 এবং 25-এর ভিতরে বয়স হতে হবে। নেক্সট বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে SC ST এক্স সার্ভিসম্যান ওমেন মিলিটারিজ অ্যান্ড ইভিজি ক্যান্ডিডেটের জন্য 250 টাকা এবং অল আদার ক্যান্ডিডেট বা আনরিজার্ভের জন্য 500 টাকা, আনরিজার্ভ এবং ওবিসির জন্য 500 টাকা। অ্যাপ্লিকেশন মোড বলা হয়েছে IPO, অর্থাৎ ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। নেক্সট বলা হয়েছে সিলেকশন প্রসেস, মোস্ট ইম্পর্টেন্ট সিলেকশন প্রসেসে রয়েছে প্রথমে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, পরে হবে স্পোর্টস টিউটোরিয়ালস, ভেরিফিকেশন অ্যান্ড ইন্টারভিউ। নেক্সট বলা হয়েছে যে হাউ টু অ্যাপ্লাই, মোস্ট ইম্পর্টেন্ট কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে ইন্টারেস্ট অ্যান্ড এলিজিবল ক্যান্ডিডেট ক্যান অ্যাপ্লাই অফলাইন থ্রু অ্যান্ড prescribed application format. The application needs to send the application form along with revealed self-attached document to the senior personnel officer Recruitment, Northeast Furniture Railway HQ Marigaon, Guwahati 781011 Assam on before 23 October 2023। বলা হয়েছে 23 অক্টোবর 2023-এর আগে যারা যোগ্য ক্যান্ডিডেট তারা ডিসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্ম বানিয়ে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টে সেলফ অ্যাটাক্ট করে নর্থ ইস্ট ফার্নিচার রেলওয়ে HQ মিলাগাঁও গুয়াহাটি 781001 এই অ্যাড্রেসে 23 অক্টোবর 2023-এর আগে সেন্ড করতে হবে। নেক্সট বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে স্টার্ট ডেট 21/9/2023 এবং লাস্ট ডেট বলা হয়েছে 23 অক্টোবর 2023। নেক্সট রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট যে নোটিফিকেশন ইম্পর্টেন্ট লিঙ্ক। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশন লিঙ্ক দেওয়া, তারপর ভালো করে দেখে অ্যাপ্লাই করে নেবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও।